নমস্কার দর্শক বন্ধুরা, কি অফ ক্র্যাকের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওতে বন্ধুরা তোমাদের নিয়ে যাব আমি সিমলায়। আর এখন তোমরা যে স্টেশনটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে উত্তর রেলওয়ের কালকা স্টেশন, এবং যে টয় ট্রেনটি দাঁড়িয়ে আছে তার নাম শিবালিক এক্সপ্রেস। এই শিবালিক এক্সপ্রেসে করেই আমরা সিমলায় যাব, এবং তার যে যাত্রাপথের মাঝে যে অপরূপ সুন্দর দৃশ্যগুলি আছে সেই সমস্ত দৃশ্যগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং বন্ধু তোমাদের বলে রাখি যে এই সম্পূর্ণ ফ্রি ভিডিও চলে যায়, যার প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ভিডিওতে যেমন সিমলা যাওয়ার যাত্রাপথের দৃশ্যগুলো দেখবো, নেক্সট ভিডিওতে আমি সিমলা ম্যাল, সিমলা এবং এবং তারপরে নেক্সট ভিডিওতে মানালি, রোটাং পাস বা মণিকরণ এবং ডালহৌসির অপরূপ সুন্দর দৃশ্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, যারা প্রথমবার আমাদের এই চ্যানেল ভিউ করছো তাদের অবশ্যই বলবো কি অফ ক্র্যাক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে নিতে একটু ভালো করে। তো চলো এবার শুরু করা যাক, কোথায় কিভাবে যাবেন এবং সেই সংক্রান্ত সমস্ত কিছুর বর্ণনা তোমরা ভিডিওটির মাঝে মাঝে পেয়ে যাবে। তো বন্ধুরা, এবার আসা যাক কিভাবে যাবে এবং কত খরচ পড়বে। তো আমরা গিয়েছিলাম বর্ধমান স্টেশন থেকে, আমরা কালকা এক্সপ্রেস হয়েছিলাম এবং কালকা এক্সপ্রেসে করে আমরা সোজা পৌঁছে গিয়েছিলাম চণ্ডীগড়। সেখানে আমাদের প্যাকেজের গাড়ি রাখা ছিল, সেই গাড়ি করে আমরা পৌঁছে গিয়েছিলাম কালকাতে। এবং আমাদের টোটাল ঘোরানোর কথা হয়েছিল সিমলা, কুলু, মানালি এবং ডালহৌসি, এই চারটে স্পট আমাদের ঘোরানোর কথা হয়েছিল। এবং টোটাল আমাদের প্যাকেজ পড়েছিল 16,500 টাকা পার হেড।
বন্ধুরা আমরা প্রায় সিমলার কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে পাহাড়ের কোলে শহরটি দেখা যাচ্ছে সেটি আসলে সিমলা শহর। একটু জুম করে নিলাম তোমার সুবিধার্থে, কিন্তু মোবাইল ক্যামেরায় তোলা তাই ব্লার হয়ে গেছে একটু। এবং এই দৃশ্যটি টয় ট্রেনের ভিতর থেকে তোলা। দেখতে পাচ্ছ তোমরা আশা করি যে টয় ট্রেনের ভিতরের দৃশ্য। এবং আমার মা বসে আছে, মাও দেখছে সিমলা শহর, এবং তার পাশে বসে আছে তোমাদের ভাবি, দেখো সিমলা শহরকে দেখছে। এবং জিউস বাবুকে দেখো, ওর ভাইয়ের বুকে মাথা রেখে কীভাবে ঘুমিয়ে গিয়েছে। তো তোমরাও দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আমাদের ব্লগগুলো। এই ব্লগটাই বিশেষ করে আমি কালকা থেকে সিমলা যাওয়ার যাত্রাপথে যে টয় ট্রেনের দৃশ্য সেগুলো দেখালাম। নেক্সট ব্লগটিতে বিশেষ করে মানালি এবং মানালির দৃশ্যগুলো বিশেষ করে তোমরা অবশ্যই দেখো, তার কারণ মানালির যে রোটাং পাস আছে বা আপেল বাগানগুলো আছে এবং ডালহৌসি সিটির যে অপরূপ সুন্দরগুলো দৃশ্যগুলো আছে সেগুলো দেখতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে জিউসের ফুড হাউস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এবং তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে বলবো তোমাকে যে অবশ্যই জিউসের ফুড হাউস পেজটিকে তুমি অবশ্যই লাইক করে নিও।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তোমাদের কাছ থেকে অভূতপূর্ব ভালোবাসা পাচ্ছি। তোমরা অবশ্যই যারা প্রথমবার দেখছো তাদের অবশ্যই বলবো ভিডিওটি লাইক করার জন্য, এবং অবশ্যই বলবো জিউসের ফুড হাউস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তোমাদের অনেক অনেক আনন্দ দিতে পেরে আমাদেরও খুব ভালো লাগছে, জিউস বাবুরও খুব ভালো লাগছে, ও খুব হ্যাপি। তো তোমরা প্লিজ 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 একটু সাপোর্ট করো। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং আপনার পরিবারকে নিয়ে আপনিও অনেক সুস্থ থাকবেন। ধন্যবাদ। থ্যাংক ইউ।